আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত জবা সিরিয়ালের 221তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন বিলকিস বেগম এবার মিজানকে ফোন করে বলবে, কী ব্যাপার, তুই বাড়িতে কবে আসবি? বাড়িতে তো বিশাল এক ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। আর এই কথা শুনে মিজান সাহেব বলবে, আমি বাড়িতে আসবো না, যতক্ষণ পর্যন্ত ওই মহিলা অর্থাৎ রেহনুমা বাড়িতে থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমি বাড়িতে আসবো না। তুমি যেভাবেই পারো ওকে এই বাড়ি থেকে বের করো, তাহলেই আমি বাড়িতে ফিরবো। আর এই কথা শুনে বিলকিস বেগম বলবে, আমি ওকে বাড়ি থেকে বের করতে পারবো না। আমি অনেক ট্রাই করেছি ওকে বাড়ি থেকে বের করার, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এবার পারলে তুই এসে ওকে যা করার সেটা কর, আমি আর ওর সাথে কথা বলতে পারবো না। এই বলে ফোনটি কেটে দেবে বিলকিস বেগম। এবং ফোনটি কাটার পর এবার বিলকিস বেগমকে দেখা যাবে সে আঞ্জুমান খালার রুমে যাবে এবং আঞ্জুমান খালার রুমে গিয়ে বলবে, এইমাত্র আমার মিজানের সাথে কথা হয়েছে, ও বলে দিয়েছে ও আর কখনোই বাড়িতে ফিরবে না। যতক্ষণ পর্যন্ত ওর বউ এই বাড়িতে থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত এই বাড়িতেও ফিরবে না, বাড়ির সকল খরচ ও বন্ধ করে দিবে। আর এইসব কথা শুনে এবার আঞ্জুমান খালাকে দেখা যাবে সে মিজানকে ফোন করবে। আর মিজানকে ফোন করে বলবে, কী ব্যাপার, কী অবস্থা তোর, তুই কোথায় গিয়ে উঠেছিস, তুই বাড়িতে কবে আসবি? আর এই কথা শুনে মিজান সে একই কথা বলবে। মিজান বলবে, আমি বলেছিলাম না আমি বাড়িতে আসবো না, যতক্ষণ পর্যন্ত রেহনুমাকে বাড়ি থেকে তোমরা না বের করছো ততক্ষণ পর্যন্ত আমি বাড়িতে ফিরবো না। আর এই কথা শুনে আঞ্জুমান খালা বলবে, ও আচ্ছা, তুই যেহেতু বাড়িতে ফিরবে না সেহেতু আমার তো তোর কাছে যেতে হবে তোকে নিয়ে আসার জন্য। আর এই কথা শুনে মিজান বলবে, এটা তুমি কি বলছো, তুমি জানো আমি কোথায় আছি? তখন আঞ্জুমান খালা বলবে, হ্যাঁ আমি জানি তুই কোথায় আছিস, তুই তো তোর সেই বস অর্থাৎ তোর যে সুন্দরী বস রয়েছে কি যেন নাম, লুবনা, তুই তো তার কাছেই আছিস। আমি আজকে রাতেই সেখান থেকে তোর কান ধরে টেনে বাড়িতে নিয়ে আসবো। এই ব্যাপারটি খুব ভালো দেখাবে না? আর এই কথা শুনে মিজান সাহেব ভালো করে বুঝতে পারবে যে তার খালা যেহেতু বলেছে, তার খালা এসে একটা আমাকে অপমানজনক কথা বলে এখান থেকে নিয়ে যাবে, তার থেকে বরং আমি নিজেই চলে যাই। এইটাই ভেবে মিজান বলবে, তোমার আসতে হবে না, আমি একাই বাড়িতে যাব, আজ রাতেই আমি বাড়িতে ফিরবো। এই বলে ফোনটি কেটে দিবে মিজান সাহেব। আর অন্যদিকে মিঠুকে দেখা যাবে, মিঠু তার রেহনুমা ভাবির প্রতি একটা বাজে চিন্তাভাবনা শুরু হবে, কারণ মিঠু রিমার কাছ থেকে শুনতে পেরেছে যে তার যে রেহনুমা ভাবি রয়েছে তার চরিত্রে নাকি কোনো সমস্যা রয়েছে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।